গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেইনিস কিচেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন চিজ ভেজিটেবল সাবওয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমাদের চিকেন চিজ ভেজিটেবল সাবওয়ে তৈরি করতে কী কী উপকরণ লাগবে চলুন দেখা যাক। আমি এখানে সাবওয়ের বান আমি সব থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে আপনারা বাসায়ও এটা তৈরি করতে পারেন। আপনারা যে কোনো আপনারা মিনা বাজার আগুরাতে গেলেই আপনারা এই বানটি পাবেন। এরপরে আমি নিয়েছি এখানে টমেটো স্লাইস করে নিয়েছি, এখানে আমি শসা স্লাইস করে নিয়েছি, এখানে কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি এবং কিছু পেঁয়াজ রাউন্ড শেপে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে চিজ নিয়েছি, সুপার স্লাইস চিজ। এরপরে আমি মজুরেলা চিজগুলো গ্রেট করে নিয়েছি। এরপরে আমি চিকেনগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এখানে চিকেন আমি 1 কাপের মতো নিয়েছি। এরপরে আমি বাঁধাকপিগুলো কুচি করে কেটে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণের বাঁধাকপি আছে এবং এখানে আমি সল্ট নিয়েছি। এখানে মেয়োনিজ আছে, অরিগানো, এখানে গোলমরিচ, একটু সাদা গোলমরিচ, পাপরিকা পাউডার, এখানে অলিভ অয়েল আছে, সয়া সস এবং টমেটো সস। তো প্রথমে আমরা চিকেন চিজ ভেজিটেবল সাবওয়ের জন্য চিকেনটাকে রান্না করে দেখাবো। ভিউয়ার্স, আমি চুলায় প্যানটা বসিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে অলিভ অয়েল দিব। এরপরে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। এরপরে চিকেনগুলোতে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এরপরে আমি সামান্য পরিমাণ পাপরিকা পাউডার দিব। এরপরে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিব সামান্য পরিমাণ। এবং হোয়াইট পেপার সামান্য পরিমাণ। এখন সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন আমি সয়া সস দিয়ে দিব হাফ টি স্পুনের মতো। আমি চিকেনগুলোতে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আমার এখানে অলরেডি চিকেন থেকে যে পানিটা বেরিয়ে আসছে ওটা দিয়ে চিকেনটা হয়ে যাবে। এখন আমি চিকেনটাকে 5 মিনিটসের জন্য ঢেকে দিব। তো ভিউয়ার্স, 5 মিনিটস পরে আমরা ফিরে আসছি। ভিউয়ার্স, আমার 5 মিনিটস হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটা খুলে ফেলবো। আমার চিকেনের পানি যেটা ছিল ওটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোর মধ্যে 1 টিস্পুন মায়োনিজ দিয়ে দিব। ভিউয়ার্স, আমি যে বাঁধাকপিগুলো কেটে নিয়েছিলাম এগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিব। প্রথমে আমি এখানে অলিভ দিয়ে দিলাম।
অলিভ অয়েল, এরপরে আমি যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এরপরে আমি স্বাদ অনুযায়ী টেস্টিং সল্ট দিব। এখন আমি যে বাঁধাকপিগুলো আমি কুচি করে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপিটাকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে দেন আমি এটা নামিয়ে ফেলবো। আমার বাঁধাকপিটা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিব এবং বাঁধাকপিগুলো আমি এখন নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, আমার সাবওয়ের জন্য চিকেনও রেডি, বাঁধাকপিও রেডি। এখন আমি সাবওয়েটা কিভাবে তৈরি করতে হয় সেটি দেখাবো। প্রথমে আমি এই বানটিকে সাইডে নাইফ দিয়ে কেটে নিব। এরপরে আমি মায়োনেজ দিয়ে দিব। এবং আমি অপর পাশে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে চিকেনগুলো রেডি করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিব। এরপরে আমি যে চিজগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো আমি চিকেনের উপরে দিয়ে দিব। এরপরে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিব। এরপরে আমি অরিগানো দিয়ে দিব। এরপরে আমি যেই টমেটো এবং শসাগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিব। এরপরে আমি যেই সুপার স্লাইস চিজ নিয়েছিলাম সেগুলো আমি শসার উপরে দিয়ে দিব। এরপরে আমি যে বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে আমি হালকা ফ্রাই প্যানে ভেজে নিয়েছিলাম, আমি এখন চিজের উপরে এই বাঁধাকপিগুলো দিয়ে দিব। এবং আমি যেই পেঁয়াজগুলো আমি রাউন্ড শেপে কেটে নিয়েছিলাম এখন আমি চিজের উপরে দিয়ে দিব। এরপরে আমি সামান্য পরিমাণ মায়োনেজ উপরে দিয়ে দিব। এখন এটাকে এভাবে করে আস্তে করে ঢেকে দিতে হবে। এরপরে আমি সাইড দিয়ে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখন আমি এটি ওভেনে দিব। ভিউয়ার্স, আমি এখন সাবওয়েটা আমি ওভেনে 2 মিনিটসের জন্য দিয়ে দিব। ভিউয়ার্স, আমার 2 মিনিটস হয়ে গিয়েছে, আমি এখন সাবওয়েটা বের করে ফেলবো। এখন আমি সাবওয়েটা
2 মিনিটসের জন্য আমি এটা চুলায় দিব। ভিউয়ার্স, আমি এখন চুলায় প্যান বসিয়ে দিব। এবং সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিব। আপনারা চাইলে এটি ওভেন থেকে নামিয়েও খেতে পারেন অথবা চুলায় দিয়েও খেতে পারেন, কারণ চুলার দেওয়ার পরে নিচেরটা বা উপরেরটা একটু মচমচে হয়, একটু ক্রিস্পি টাইপের হয়। এবং আপনারা যদি চুলায় দেন, যখন চুলায় দিবেন তখন আঁচটা খুব সামান্য পরিমাণে রাখবেন, না হলে এটা পুড়ে যাবে। এখন আমি সাবওয়েটা চুলায় দিয়ে দিচ্ছি। সাইড করে দিব। এটা চারিদিকে আমরা একটু ভেজে নিচ্ছি, তাহলে এটা একটু চারিদিকে ক্রিস্পি টাইপের হবে। চুলা ইউজ করেন তাহলে আপনারাও চারিদিকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে উল্টো করে নেবেন। আমার সাবওয়েটা হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের চিকেন চিজ ভেজিটেবল সাবওয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে এবং আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। খাবারটা অনেক টেস্টি। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আর আমাকে অবশ্যই লাইক দিবেন অবশ্যই, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিও অনেকেই দেখে বাট সাবস্ক্রাইব করে না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।